আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে যখন ঘুম থেকে সকালবেলা আমরা উঠে খামারে আসি, তখন আমরা দেখতে পাই আমাদের 10 থেকে 12টা পাখি অলরেডি মারা গেছে। তো আর 6 থেকে 7টা পাখি মারা যাওয়ার অবস্থা। মারা যাওয়া পাখিগুলোকে আমরা ফেলে দেই। পাখিগুলো মারা যায়নি, কিন্তু মারা যাওয়ার অবস্থা, সেগুলোকে আমরা আলাদা একটি ঝুড়িতে রাখি। তো সেগুলোকে এখন আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। আমাদের পাখিগুলো কিভাবে মারা গেল সেটির কারণ খুঁজতে গিয়ে আমরা দেখতে পাই ব্যস্ত থাকার কারণে ভুলবশত খামারের সেই পেপারটি পাল্টাতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমাদের পাখিগুলোর আজকে এই অবস্থা। আপনারা যারা নতুন খামারি, তারা এই ছোট ছোট বিষয়গুলো অনেক গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পাখি সুস্থ থাকবে।